এই মনা, তোর মোবাইলে ওই যে ক্যামেরা নাকি কি বলে, ওটাকে একটু অন করে দে তো। কেন? তুমি ক্যামেরা দিয়ে কি করবে? আরে আমার লাগবে, তুই অন কর না। তুই কি করবি সেটা বলো। আমি একটা সুন্দর জিনিসের ছবি উঠাবো, তার জন্যই তো বলছি, তুই আমাকে দে। ঠিক আছে, অন তো করছি, কিন্তু আমাকে আগে ছবি দেখাবে। তোকে দেখাবো রে বাবা, তোকেই আগে দেখাবো। দে দে, দে। হ্যাঁ দাঁড়া, আমি ছবিটা উঠাবো। মা, তুমি জামা কাপড়ের ছবি কেন উঠাচ্ছ? জামা কাপড়গুলো তুই তার গোছাবি না, তাই ভাবলাম ছবি উঠাই, এই ঘরের মধ্যে ফ্রেম করে সাজিয়ে রাখবো, দেখতে সুন্দর লাগবে না? সুন্দর লাগবে তো। 5 মিনিটের মধ্যে ঘর পরিষ্কার চাই। আচ্ছা, গুছিয়ে দিচ্ছি। অন্য বাড়ির মেয়েদের গিয়ে দেখো, একটা জামা কত বছর ধরে পরে, জামা কিন্তু একটুও নষ্ট হয় না। আর আমার মেয়ে মাত্র 10 বছর হয়েছে, এই কুর্তিটা কিনে দিয়েছি, 10 বছরে বলে জামা নষ্ট। ওই মেয়ে আনোয়ার মেয়ে, একটা জানোয়ার। কিরে? হ্যাঁ বলো। ওই ঘরে যা তো, গিয়ে আমার লাল কালার ব্লাউজটা নিয়ে যা। লাল ব্লাউজ তো, ঠিক আছে। এখানে লাল ব্লাউজ কোথায়? এটা তো নীল কালার। মা এখানে নেই তো। ওখানেই আছে, ভালো করে দেখ। আমি দেখছি না কেন, দাঁড়া। পাচ্ছিস না তুই? কোথায়? আমি দেখছি না। এটা কি? কি এটা? কি এটা? লাল, এটা নীল। এটা লাল রং না তো কি রং? আরো বেশি করে মোবাইল দেখ, মোবাইল দেখে চোখ দুটাকে খেয়েছিস। কষ্টের কথা আর কি বলবো দিদি, বলে ফেলো। একমাত্র তুমিই আছো যার কাছে মনের কথাগুলো বলে আমি হালকা হতে পারি। কিন্তু মানে যে কষ্টের কথাগুলো বলবো না, ওগুলো পটলের মাকে বলো না। জানোই তো পটলের মা কেমন মানুষ, একের কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়। হ্যাঁ, আরে না না, ওই পটলের মাকে আমি কেন বলতে যাবো? তাকে কিন্তু আর বলো না। ভীষণ কষ্ট মনের মধ্যে, আমার ভীষণ কষ্ট। বলো না কিন্তু পটলের মাকে। হ্যাঁ বলবো না, টেনশন নিও না, টেনশন নিও না। জানোই তো পটলের মা দিদি, তোমাকে ছাড়া মনের কথা আর কাকে বলবো? সে তো জানি দিদি, আর কাকে বলবা? এই পাড়ায় তো খালি একটাই মানুষ আছে যার সাথে আমি মনের কষ্টগুলো একটু ভাগ করে নিতে পারি। আমার একদম মানে পার্সোনাল কথা, তাও তোমাকে ছাড়া কাউকে বলতে পারি না গো। টুনির মাকে কিন্তু এসব কথা বলো না। আরে তুমি পাগল হয়েছো নাকি? ও টুনির মাকে আমি বলতে যাবো? হ্যাঁ, পুরো পাড়াকে ছড়িয়ে বেড়াবে আমার কষ্টের কথা। বলো না কিন্তু টুনির মাকে। হ্যাঁ, কাউকে বলবো না আমি। কি যে কষ্টে আছি টুনির মা দিদি, তুমি বুঝতেই পারছো। তুমি জানো একমাত্র তুমিই আছো আমার অবলম্বন।